প্রিয় দর্শক, আপনি জানেন কি কাগজও কিন্তু আপনি ধারালো ছুরির মতন ব্যবহার করতে পারবেন, কিন্তু কিভাবে? আপনি জানেন কি ডিম কিংবা এয়ার বেলুনকে মাইক্রোওয়েভ ওভেনের ভিতরে রাখলে কি মারাত্মক ঘটনা ঘটবে? আপনি জানেন কি এমন একটি মাস রয়েছে যেখানে 2 তারিখের পর 14 তারিখ এসেছে? কি গেল তো মাথা ঘুরে? অসাধারণ সব ফ্যাক্ট নিয়ে আবারও হাজির হয়েছে আজকের ভিডিওতে। তবে চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, আপনি জানেন কি কাগজকে ধারালো ছুরির মতনও ব্যবহার করা যায়? অবিশ্বাস্য হলেও তা সত্যিই সম্ভব। যখন পেপারের সাহায্যে কোনো হার্ড অবজেক্টকে কাটা হয় তখন আমাদের পেপার ছিঁড়ে বা ফেটে যায়, কিন্তু যখন এই পেপারকে একটি কাটিং ব্লেডের শেপে কাটার পর 3 বা তার বেশি লেয়ার একসাথে লাগিয়ে কাটার মেশিনে লাগানো হয় তখন তা দিয়ে অবিশ্বাস্য এক ঘটনা ঘটে। যখন কোনো পেপারকে কাটার মেশিনে লাগিয়ে ফুল স্পিডে রোটেট করা হয় তখন ওই রোটেশনের কারণে পেপারের মধ্যে এক ধরনের প্রেসার জেনারেট হতে থাকে। তখন ওই পেপার একটি হার্ড সাবস্টেন্সের মতন আচরণ শুরু করে দেয়। তখন যদি কোনো কিছুকে পেপারের কাছে নিয়ে যাওয়া হয় তখন তাতে মারাত্মক ফ্রিকশন থাকার ফলে সামান্য কাগজও লোহার ধারালো ব্লেডের মতন কাজ করে। তো এখান থেকে আমরা এটাই শিখতে পারলাম যে জিনিস যতই সামান্য হোক না কেন, তার ব্যবহার সঠিকভাবে করতে পারলে তার দ্বারাও বড় বড় কাজ করা সম্ভব। অসাধারণ এই ফ্যাক্টটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ফ্যাক্ট নাম্বার 2, আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা গাছ থেকে ফল পেড়ে ডাইরেক্ট খেয়ে ফেলেন। তারা এটিকে একদম ফ্রেশ ফ্রুটস মনে করেন, কিন্তু আদৌ কি তার নিরাপদ? সেগালা ব্যাকটেরিয়া এক প্রকারের ভয়ঙ্কর ব্যাকটেরিয়া যা প্রায় সব ধরনের ফল, মানে যেগুলো এইমাত্র গাছ থেকে ছেঁড়া হয়েছে সেগুলোতে পাওয়া যায়। কিন্তু ভয়ের কারণ হচ্ছে এগুলোকে যদি ধুয়ে পরিষ্কার না করা হয় তাহলে তা শরীরে প্রবেশ করে আমাদের বড় ধরনের রোগের কারণও হতে পারে। তাই ফল খাওয়ার আগে যতই পরিষ্কার দেখা যাক না কেন তা ধুয়ে দেখে শুনে সাবধানে খাবেন। ফ্যাক্ট নাম্বার 3, সিনেরিয়াস মোর্নার এমন এক ধরনের পাখি যা নিজেকে শত্রুর হাত থেকে বাঁচানোর জন্য নিজের শরীরকেই পয়জনাস ক্যাটারপিলারের শেপে রূপান্তর করে নেয়, কিন্তু এই পুরো প্রসেসিংটি দেখা প্রায় অসম্ভব বলেই চলে। তো চলুন দর্শক, আজকে এই অসম্ভবকেই সম্ভব করে ফেলি, যেখানে একটি সিনেরিয়াস মোনার নিজেকে শত্রু থেকে বাঁচানোর জন্য পয়জনাস ক্যাটারপিলারের শেপে রূপান্তর করে নিচ্ছে। এই প্রসেস দেখতে পাওয়া বাস্তবে অনেক রেয়ার। ফ্যাক্ট নাম্বার 4, আপনি জানেন কি আমাদের শরীরের ঘামের গন্ধ হওয়ার মূল কারণ কি? মূলত আমাদের শরীরের ঘামের গন্ধ হওয়ার কারণ হচ্ছে ঘামের মধ্যে থাকা ব্যাকটেরিয়া। কিন্তু দর্শক, আপনি কি কখনো আমাদের ঘামে থাকা ব্যাকটেরিয়াগুলোকে দেখেছেন? স্ক্রিনে এখন যে ব্যাকটেরিয়া আপনি দেখতে পাচ্ছেন তা ইউজুয়ালি আমাদের ঘামের মধ্যেই পাওয়া যায়, আর এই ব্যাকটেরিয়ার পরিমাণ কম বা বেশি হওয়ার কারণে এক একজনের শরীরের ঘামের গন্ধ কম বা বেশি হয়। ফ্যাক্ট নাম্বার 5, আপনারা সকলেই হয়তো মৌমাছির ভো ভো আওয়াজ শুনেছেন, কিন্তু আপনি জানেন কি মৌমাছি একটি আরেকটির সাথে কমিউনিকেট করতে লো ফ্রিকোয়েন্সিতে অ্যামেজিং এক ধরনের সাউন্ড প্রডিউস করে। এটিকে বি ল্যাঙ্গুয়েজ বলে ডাকা হয়। মজার ব্যাপার হচ্ছে এই সাউন্ড কোনো হিউম্যানের পক্ষে শোনা একদম ইম্পসিবল, কিন্তু এই ইম্পসিবলকে পসিবল বানানোই তো আমাদের কাজ। প্রিয় দর্শক, এখন থেকে আপনিও সবাইকে বলতে পারবেন যে মৌমাছির সেই অ্যামেজিং ল্যাঙ্গুয়েজ আপনিও শুনেছেন। তো আপনি যদি এমন অ্যামেজিং সব ফ্যাক্ট আরও পেতে চান তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফ্যাক্ট নাম্বার 6, প্রিয় দর্শক, ফিউচারে এমন কিছু গাড়ি থাকবে যেগুলোতে স্টিয়ারিং হুইলসই থাকবে না, আর থাকলেও তার নর্মাল সাইজের চেয়ে অনেক ছোট হবে। কিন্তু আপনি জানেন কি 1965 সালে ফোর্ড এমনই কিছু করেছিল, কিন্তু তা তাদের জন্য এমন এক ভুল ছিল যা তারা এখনো পর্যন্ত ভুলতে পারেনি। খুব কম লোকই জানে 1965 সালে ফোর্ড এমন টাইপের একটি রিস্ট টুইস্ট স্টিয়ারিং হুইল বানিয়েছিল, কিন্তু এটি এক্সপেরিমেন্টের সময়ই এত খারাপ পারফরমেন্স করে যে পরবর্তীতে ফোর্ড এমন ধরনের গাড়ি মার্কেটে বিক্রির কথা চিন্তাও করেনি। এখন যে ভিডিও ক্লিপটি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ইতিহাসের আজব এই ঘটনাটি রেকর্ড করা হয়েছিল। তাই ইন ফিউচারে আবার কখনো এমন ছোট স্টিয়ারিং হুইল আসবে আর তখন তা কেমন পারফরমেন্স করবে তা আসলেই চিন্তার বিষয়। ফ্যাক্ট নাম্বার 7, প্রিয় দর্শক, আপনি জানেন কি কোনো এয়ার বেলুনকে মাইক্রোওয়েভের ভেতরে রাখলে তখন কি ঘটনা ঘটবে? যখন কোনো বেলুনকে মাইক্রোওয়েভের ভেতরে রাখা হয় তখন তা কিছুক্ষণের মধ্যেই ব্লাস্ট হয়ে যায়,
যখন কোনো বেলুনকে মাইক্রোওয়েভের ভেতরে রাখা হয় তখন এতে একসাথে দুই ধরনের অ্যাকশন কাজ করে। প্রথমত, বেশি গরম হওয়ার কারণে বেলুনের রাবার মেল্টিং পয়েন্টের দিকে বাড়তে থাকে, আর দ্বিতীয়ত বেলুনের ভিতরে গ্যাস গরম হতে থাকে। তখন তার ভেতরে থাকা মলিকিউল একটির থেকে আরেকটির দূরত্ব সৃষ্টি করতে থাকে, ফলে বেলুন ক্রমান্বয়ে ফুলতে থাকে আর সারফেসের দিকে প্রেসার ক্রিয়েট করতে থাকে। এক পর্যায়ে এই প্রেসার বেশি হওয়ার কারণে বেলুন ওভেনের ভেতরই ফেটে যায়। আমি আপনাদেরকে এমনটা ট্রাই করার সাজেশন কখনোই দেব না, কারণ বেলুনের সাইজ বড় হলে ব্লাস্ট হয়ে তা আপনার ওভেনের 12টা বাজিয়ে দেবে। ও হ্যাঁ, আরেকটি কথা, ডিম দিয়েও কিন্তু এই একই ঘটনা ঘটে, তাই ডিম কখনো মাইক্রোওয়েভের ভিতরে সরাসরি গরম করবেন না। ফ্যাক্ট নাম্বার 8। দর্শক, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় মাসের 2 তারিখের পর কয় তারিখ আসে, আপনারা সবাই বলবেন 3। কিন্তু জানলে অবাক হবেন যে ইতিহাসে এমন একটি মাস রয়েছে যেখানে 2 তারিখের পর সরাসরি 14 তারিখ এসেছে। কিন্তু এই ধরনের ঘটনা ঘটার কারণ কি, এর রিজন জানার আগে আমাদের জানতে হবে প্রেজেন্ট ডেটের প্রায় সকল দেশেই যে ক্যালেন্ডার ইউজ করা হয় তা কার মাধ্যমে আর কেনই বা আবিষ্কার করা হয়। মূলত প্রেজেন্ট ডেটে ব্যবহৃত ক্যালেন্ডারকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলা হয়। গ্রেগরি 13 1582 সালে এটিকে তৈরি করেন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, এই ক্যালেন্ডার আবিষ্কারের আগে যে ক্যালেন্ডার ইউজ করা হতো তাকে জুলিয়ান ক্যালেন্ডার নামে ডাকা হয়। সেই ক্যালেন্ডারের 1 বছর 365 দিন 6 ঘন্টা ধরা হতো, কিন্তু অ্যাকচুয়ালি 1 বছর 365 দিন 5 ঘন্টা 49 মিনিটের হয়, অর্থাৎ জুলিয়ান ক্যালেন্ডার থেকে 11 মিনিট কম। আর এখান থেকেই দিন গায়েবের ঘটনা শুরু হয়। মূলত এই 11 মিনিটের পার্থক্য লম্বা সময় ধরে ঘটার ফলে পরবর্তীতে তারিখ ও অনুষ্ঠান পালনে অসুবিধা হতে থাকে। এই সমস্যা সমাধানের জন্য 1582 সালে গ্রেগরিয়ান 13 গ্রেগরিয়ান ক্যালেন্ডার তৈরি করেন। এরপর থেকে আরও কনফিউশন বাড়তে থাকে, কারণ অনেক দেশগুলো এই নতুন ক্যালেন্ডারের নিয়ম মেনে চলতে থাকে, আবার অন্যদিকে অনেকগুলো দেশ আগের জুলিয়ান ক্যালেন্ডারই মেনে চলে। ফলে একই সময়ে এক এক দেশে আলাদা আলাদা টাইম হতে শুরু করে। এর ফলে এক দেশের সাথে আরেক দেশের বাণিজ্যিক ব্যবসা করতে অসুবিধার সৃষ্টি হয়। যখন এই সমস্যা বড় আকার ধারণ করে তখন 1752 সালের সেপ্টেম্বর মাসে ইংল্যান্ডের কিং ঘোষণা দেন যে এখন থেকে জুলিয়ান ক্যালেন্ডারের জায়গায় গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ভিত্তিতে ব্যবসা তারা করবেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে, এই দুই ক্যালেন্ডারের মাঝে প্রায় 11 দিনের পার্থক্য থাকে। যেখানে জুলিয়ান ক্যালেন্ডারের সেপ্টেম্বর মাসের 3 তারিখ ছিল, সেখানে একই দিকে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে 14 সেপ্টেম্বর ছিল। এই কারণেই ওই সেপ্টেম্বর মাস থেকে 11 দিনকে সরিয়ে দেয়া হয়, আর 3 তারিখের পর 14 তারিখ কাউন্ট করা হয়। তাই আমরা বলতে পারি ইতিহাসের আজব সব ঘটনার মধ্যে এটি হচ্ছে একটি। 1752 সালের সেপ্টেম্বর মাসের মোট 19 দিন থাকা। ফ্যাক্ট নাম্বার 9। দর্শক, আপনারা অনেক ধরনের অ্যামেজিং সব আর্টিস্ট দেখেছেন হয়তো, কিন্তু আজকে আমি আপনাদের এমন একজন আর্টিস্টের সাথে পরিচয় করিয়ে দেব যে শুধুমাত্র মুরগিকে খাবার দেওয়ার সময় তার আর্টকে ফুটিয়ে তোলে। স্ক্রিনের ভিডিওটি তুর্কিতে শুট করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে এই লোক নির্দিষ্ট কিছু জায়গাতে নির্দিষ্ট কোয়ান্টিটিতে মুরগিকে যখন খাবার দিচ্ছে আর মুরগি সেই খাবার খেতে যায় যখন, তখন এক অ্যামেজিং আর্ট ক্রিয়েট করে। আর এর কারণেই তুর্কির এই আর্টকে লিভিং আর্ট হিসেবে রাখা হয়। ফ্যাক্ট নাম্বার 10। দর্শক, আপনি কি জানেন প্রাচীন রোমে ইউরিনের বিজনেস করা হতো, আর এই বিজনেস এতটাই পপুলার ছিল যে সেখানকার গভর্নমেন্ট এতে ট্যাক্সও ধরেন। হ্যাঁ দর্শক, প্রাচীন রোমে ইউরিনের ব্যবহার দাঁত ও কাপড়কে পরিষ্কার করতে করা হতো। ইয়াক, বিষয়টি নিয়ে আর কি বলবো, আপনারাই বলুন। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে এখনই জানিয়ে দিন। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, জানিয়ে দিন আপনি এমন সব অ্যামেজিং ভিডিও দেখেন। তো আমি এসআই সুমন আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।